আপনি কি জানেন ভিবিএ ইঞ্জিন কিভাবে কাজ করে? ভিবিএ হলো ইয়ামাহার একটি বিশেষ প্রযুক্তি যা তাদের R15 বাইকগুলোতে ব্যবহার করা হয়। এই ইঞ্জিনে সাধারণত দুইটি সেট ক্যাম ব্যবহার করা হয়, একটি লো আরপিএম এর জন্য আর একটি হাই আরপিএম এর জন্য। যখন আপনার বাইক লো আরপিএম এ থাকবে তখন লো ক্যাম কাজ করবে, আর এতে করে আপনি মাইলেজ এবং টর্ক অনেক বেশি পাবেন। আর যখন আপনার বাইক হাই আরপিএম এ যাবে তখন হাই ক্যামটি চালু হয়, আর এতে করে আপনার বাইক তাৎক্ষণিক পাওয়ার পাবে এবং স্পিড অনেক বেড়ে যাবে। মানে এর থেকে আপনারা শহরে যখন চালাবেন তখন অনেক টর্কও পাবেন এবং মাইলেজও ভালো পাবেন। আর যখন আপনি হাইওয়েতে যাবেন তখন আপনি অনেক স্পিড পাবেন। আর এটাই হলো ভিবিএ ইঞ্জিনের সুবিধা।